হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনাদের ফোনে আপনারা রিংটোন কিভাবে সেট করবেন। তো রিংটোন সেট করার জন্য আপনাদের দুইটা সফটওয়্যার ইনস্টল রাখতে হবে আপনাদের ফোনে। একটি হচ্ছে রিংটোন মেকার, এই যে এখানে দেখছেন রিংটোন মেকার, আর আরেকটি সফটওয়্যার হচ্ছে ভিডিও MP3 কনভার্টার। তার মানে আপনাদের যে পছন্দের ভিডিও গান আছে, তো সেই ভিডিও গান থেকে যদি আপনারা MP3 করে সেটাকে আপনাদের ফোনের রিংটোন হিসেবে সেট আপ করতে চান, তো এই দুটো সফটওয়্যার আপনাদের প্রয়োজন। তো দেখাই কিভাবে আপনারা এটা সেট আপ করবেন। তো সর্বপ্রথম এই ভিডিও MP3 যে কনভার্টার আছে, তো এখানে ক্লিক করতে হবে। আমার ফোনে একটি ভিডিও গান আছে, তো আমি এই ভিডিও গানটাকে রিংটোন হিসাবে সেট আপ করবো। তো এটা প্রথমে আপনার অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে অ্যালাউ, যা যা পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে ডিরেকশন দেখাচ্ছে যে আপনার কোনখান থেকে কোন সেট আপ করতে হবে। তো আপনারা সিম্পলি এই ভিডিও আইকনে চলে আসবে। তো দেখেন আমার ফোনে যতগুলো ভিডিও আছে সব ভিডিওগুলো এখানে চলে আসছে। তো এইখানে যেই ভিডিওটা আছে যে লিঙ্কিং পার্ক নাম, তো আমি এই গানটাকে আমার রিংটোন হিসাবে সেট আপ করবো। তো এই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আরও অনেকগুলো ডিরেকশন দেখাচ্ছে। তো এখানে আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট এটা এভাবেই থাকবে, শুধু এই কনভার্ট বাটনে ক্লিক করতে হবে। এই নিচে যে কনভার্ট বাটনটা দেখছেন, নিচের এই কনভার্ট বাটনে ক্লিক করতে হবে। কনভার্ট বাটনে যদি আপনারা ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আপনার অডিওতে কনভার্ট হয়ে যাবে। তো আমি কনভার্ট বাটনে ক্লিক করছি, কমপ্লিট, এটা হচ্ছে কনভার্ট হয়ে গেছে। এখন যদি আমি মিউজিক অ্যারোতে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এইটা অডিও হিসাবে দেখাচ্ছে। তো এখানকার কাজ আমাদের শেষ, এখান থেকে বেরোয় যেতে হবে। তো ভিডিওটাকে আপনারা যখন অডিওতে কনভার্ট করবেন, কনভার্ট করার পরে আপনাদের আর কোনো কাজ নেই, তখন আপনারা সরাসরি ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংস অপশনে চলে যাচ্ছি। এই যে সেটিংস যদি আপনারা মেনু থেকে না খুঁজে পান, তাহলে এই ওপরের অপশনটা স্লাইড করবেন। করার পরে এখানে দেখেন একটা সেটিং অপশন বা একটা অ্যারো চিহ্ন আছে, তো অ্যারোতে ক্লিক করে দিতে হবে। তো আমি অ্যারোতে ক্লিক করে দিচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন আপনারা খুঁজে বের করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামক একটা সেটিংস আছে ফোনে, এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে চলে আসার পরে দেখবেন এই যে ফোন রিংটোন লেখা আছে। তো যাদের ফোনে দুইটা করে সিম আছে, তো দুইটা সিম থাকলে দুইটা অপশন শো করবে, ফোন রিংটোন 1 আর ফোন রিংটোন 2। তার মানে আপনার সিম 1-এ ফোন দিলে একরকম রিংটোন, অথবা সিম 2-তে ফোন দিলে আরেক রকম রিংটোন বাজবে। তো এর জন্য দুইটা অপশন দেওয়া আছে। তো আমি যে কোনো একটা সিলেক্ট করছি, আমার সিম 1-এর এই অপশনটাতে ক্লিক করছি রিংটোনে। তো দেখেন এইখানে এখানেই হচ্ছে মূল কাজ, এই যে আপনার অ্যাড রিংটোন, এই যে অ্যাড রিংটোন দেখছেন, এই অ্যাড রিংটোনে ক্লিক করলে আপনাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, আর আপনার ফাইল ম্যানেজারে যেটা আপনি অডিও করছেন সেটা এখানে নিয়ে আসতে হবে। তো এই অ্যাড রিংটোনে ক্লিক করলাম। করার পরে দেখেন নিচে এই যে লিঙ্কিং পার্ক, আমি যেই ভিডিওটা অডিওতে কনভার্ট করছি সেটা এখানে শো করতেছে লিঙ্কিং পার্ক। তো এটাকে সিম্পলি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এই যে এইখানে সরাসরি ফোনের অন্যান্য রিংটোনের পাশাপাশি এইখানে এই লিঙ্কিং পার্ক নামক এই অডিওটাও শো করছে। এখন এই যে অন্যান্য রিংটোনগুলো যেরকম কাজ করছে, এই লিঙ্কিং পার্কটাও কাজ করছে। তো এখন আপনাদের এটাতে ক্লিক করার পরে ওকে বাটনে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমার ফোন রিংটোন 1 অপশনে কিন্তু লিঙ্কিং পার্কের এই স্ট্যাটাসটা বা এই অডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমাকে কেউ কল করে, তাইলে কিন্তু এই রিংটোনটা আমার বাজবে, ঠিক আছে। আর এখান থেকে আপনার এই যে কলের যে ভলিউম আছে, ভলিউমগুলো আপনার কম বেশি করতে পারবেন। তো এটাই হচ্ছে কাজ, খুবই সিম্পল। ভিডিওটা যদি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। ধন্যবাদ।